দুটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত শুরু হওয়ায় আইসল্যান্ডের গ্রিন্ডাভিক শহরে বাড়িঘরে আগুন লেগে গেছে। স্থানীয় সময় রবিবার ভোররাতে রেইকজেনেস উপদ্বীপে একটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত শুরু হলে পুরো শহরে লাভা ছড়িয়ে পড়ে। স্থানীয় এক বিশেষজ্ঞের মতে অগ্ন্যুৎপাতটি সবচেয়ে খারাপ পরিস্থিতির সৃষ্টি করেছে, ফলে শহরের সব মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। লাভার স্রোতে শহরের প্রধান সড়কটি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গতকাল রবিবার সন্ধ্যায় একটি লাইভ সম্প্রচারে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় আইসল্যান্ডের রাষ্ট্রপতি গুডনি জোহানসেন্স জনগণকে একসঙ্গে এই পরিস্থিতি মোকাবেলা করতে এবং যাদের নিজের বাড়ি ছেড়ে বের হতে হয়েছে তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন। এছাড়া প্রধানমন্ত্রী ক্যাটরিন জ্যাকবস দত্তির বলেছেন, আজ গ্রিন্ডাভিকের জন্য একটি কালো দিন। আজ পুরো আইসল্যান্ডের জন্য একটি কালো দিন, তবে সূর্য আবার উঠবে। তিনি আরও বলেছেন, একসাথে আমরা এই ধাক্কা মোকাবিলা করব, যাই ঘটে যাক আমরা আপনাদের সঙ্গে আছি। মানুষ সম্প্রদায়, সম্পত্তি বা পরিবেশের ক্ষতির হুমকি হতে পারে বলে দেশটিতে সর্বোচ্চ জরুরি সতর্কতা জারি করা হয়েছে। গত বছরের ডিসেম্বরে অগ্ন্যুৎপাতের সময় শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছিল আইসল্যান্ডের এই জায়গায়। এই ঘটনার পর কয়েক সপ্তাহের জন্য আগ্নেয়গিরির চারপাশে বিশাল দেয়াল তৈরি করা হয়েছিল, যাতে গলিত শিলা শহরে প্রবেশ করতে না পারে। কিন্তু জ্বলন্ত লাভার কারণে দেয়াল কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। আইসল্যান্ডের আবহাওয়া অফিস বলেছে, কিছু জায়গায় দেয়ালের ক্ষতি হয়ে লাভা শহরের ভেতর ঢুকে পড়েছে। এতে ঘরবাড়ি এবং ভবনগুলোতে আগুন ধরে গেছে। পূর্ববর্তী অগ্ন্যুৎপাতের পরে দক্ষিণ পশ্চিম আইসল্যান্ডের গ্রিন্ডাভিকে ফিরে আসা লোকেরা আবারও তাদের বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছে। আগ্নেয়গিরিবিদ রবিন অ্যান্ড্রুজ বলেছেন, চলমান অগ্ন্যুৎপাতটি অত্যন্ত বিপজ্জনক এবং ক্ষতিকর পরিস্থিতির সৃষ্টি করেছে। তিনি সতর্ক করে বলেছেন, পূর্ববর্তী অগ্ন্যুৎপাতের কারণে যারা শ্বাসকষ্টে আক্রান্ত হয়েছিলেন তারা আবার সমস্যায় পড়তে পারে, কারণ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে সালফার ডাই অক্সাইডের মতো গ্যাস নির্গত হয়। এর থেকে ত্বক, চোখ, নাক এবং গলা জ্বালাপোড়া করে। গতকাল রবিবারের অগ্ন্যুৎপাতটি 2021 সাল থেকে রেইকজেনেস উপদ্বীপে ঘটা পঞ্চম আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। আইসল্যান্ড মিড আটলান্টিক রিজ নামে পরিচিত। দেশটিতে 33টি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। ফজবির তাজ, ATN বাংলা।